হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের জন্য সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার কাছে বন্ধুরা একটা কালেক্টিং বাস্কেট আছে এবং এইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় ঘন জঙ্গল। তো এই জঙ্গলের মধ্যে অনেকগুলো খেলনা এখানে হাইড করে রাখা ছিল। তো চলো সেইগুলো আমরা এক এক করে কালেক্ট করি এবং দেখি সেইগুলো কি কি। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি কালেক্টিং বাস্কেট নিয়ে এগিয়ে চলেছি এবং দেখা যাক এই জঙ্গলের মধ্যে কি কি টয় ভেহিকলস আমরা পেতে পারি। তো সঙ্গে থাকো বন্ধুরা। ওয়াও, কি একটা চকচক করছে বন্ধুরা। ওয়াও, নাইস। দেখা যাক এটাকে আমরা। ওয়াও, এই জঙ্গল থেকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ একটা সুন্দর আর্মি জিপ পেলাম বন্ধুরা। আর্মি কালারের দুটো আর্মি আছে আবার এখানে। দেখো বন্ধুরা, তারপর গুলি করছে বন্ধুরা। ওয়াও, নাইস, অসাধারণ। ব্ল্যাক এবং অরেঞ্জ কালারের চাকা এবং সম্পূর্ণ জলপাই কালার বা অলিভ কালারের সঙ্গে ইয়েলো কালারের মিশ্রণে একটা নাইস আর্মি জিপ আমরা কালেক্ট করলাম এখান থেকে। তো চলো এটাকে কালেক্ট করে আমরা কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিই এবং আগাতে থাকি এই জঙ্গলের মধ্যে আর কি কি টয় ভেহিকলস পাওয়া যায়। তো সঙ্গে থাকো বন্ধুরা এবং আমরা আগাতে থাকি। দেখি এখানে কি একটা চকচক করছে বন্ধুরা। ওয়াও, নাইস। হোয়াইট কালারের একটা পুলিশ কার বন্ধুরা আমরা দেখতে পেলাম জঙ্গলের মধ্যে থেকে আমরা কালেক্ট করলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ, ওয়াও, ইটস এ পুলিশ কার বন্ধুরা। দেখতে পাচ্ছ হোয়াইট কালারের একটা পুলিশ কার। তো চলো এটাকে কালেক্ট করে আমরা আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিই এবং আগাতে থাকি যে কি এয়ার জঙ্গল থেকে আর কি কি পাওয়া যায়। সঙ্গে থাকো বন্ধুরা। ওয়াও, কি একটা চকচক করছে বন্ধুরা। দেখি এটা কি জঙ্গল থেকে আর কি পাওয়া যায়। ওয়াও, ইটস এ বাইসাইকেল বন্ধুরা। একটা বাইসাইকেল বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা অসাধারণ বাইসাইকেল বন্ধুরা। দেখো বন্ধুরা, সাইকেলটাকে আবার ফোল্ডিং করা যায়, ফোল্ডও করা যায়। ওয়াও, নাইস, অসাধারণ অসাধারণ একটা বাইসাইকেল। পিঙ্ক, ইয়েলো এবং স্কাই কালারের একটা বাইসাইকেল আমরা এখান থেকে কালেক্ট করলাম। ওয়াও, তো চলো এটাকে কালেক্ট করে আমরা কালেক্টিং বাস্কেটের মধ্যে এটাকেও আমরা রেখে দিলাম এবং সামনে আগাতে থাকলাম। দেখি আর কি কি পাওয়া যায় জঙ্গল থেকে। সঙ্গে থাকো তোমরা বন্ধুরা। ওয়াও, এখানে কি একটা যেন পড়ে আছে বন্ধুরা, চকচক করছে। ওয়াও, এটাকে দেখি বন্ধুরা। ওয়াও, এটা তো পিঙ্ক এবং ইয়েলো কালার এবং অরেঞ্জ কালার এবং গ্রিন কালারের বন্ধুরা একটা টয় ট্রেন বন্ধুরা। টয় ট্রেন পেলাম আমরা বন্ধুরা, বা একটা ট্রেনের ইঞ্জিন বলা যেতে পারে বন্ধুরা। এখান থেকে আমরা পেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর। চলো এটাকে কালেক্ট করে আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে আমরা রেখে দিই এবং সামনে আগাতে থাকি যে দেখি এখানে জঙ্গলের মধ্যে আর কি কি পাওয়া যায়। ততক্ষণ সঙ্গে থাকো তোমরা আমার বন্ধুরা। চলো আমি আগাতে থাকি, দেখি। ওয়াও, এখানে কি একটা দেখা যাচ্ছে বন্ধুরা। ওয়াও, ওয়াও, এটা ডাইনোসরস মনে হচ্ছে বন্ধুরা জঙ্গলের মধ্যে থেকে। ওয়াও, ওয়াও, নাইস। কত ভয়ঙ্কর একটা ডাইনোসর এর মাথা পেলাম বন্ধুরা আমরা। দেখতে পাচ্ছ কত চকচক করছে দাঁতগুলো বন্ধুরা এর। বাবা, কত ভয়ঙ্কর একটা ডাইনোসর। ওয়াও, ডাইনোসরস। ওয়াও, নাইস। চলো এটাকে কালেক্ট করে আমরা আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিলাম এবং সামনে আগাতে থাকলাম। দেখি এই জঙ্গলের মধ্যে আর কি কি পাওয়া যেতে পারে বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো। সামনে দেখি। ওয়াও, কি এটা চকচক করছে মনে হচ্ছে। দেখি এটা। ওয়াও, এটা কি? ওয়াও, এটা অটোরিক্সা বন্ধুরা। সরি, এটা রিক্সা বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, এটা রিক্সা। ওয়াও, উপরে চালটা ইয়েলো কালারের এবং গ্রিন কালার এবং পিঙ্ক কালারের। দেখো বন্ধুরা, আবার হেডলাইট বন্ধুরা কত সুন্দর। কত সুন্দর একটা টোটো গাড়ি বা রিক্সা গাড়ি বা অটো গাড়িও বলে বন্ধুরা এগুলোকে। নাইস, অসাধারণ। তো চলো এটাকে এই জঙ্গল থেকে মধ্যে থেকে আমরা এগুলো কুড়িয়ে পেলাম এবং এটাকে আমরা কালেক্ট করে আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিলাম এবং সামনে আগাতে থাকলাম। দেখি আর কি কি পাওয়া যায় এই জঙ্গলের মধ্যে। দেখি ওখানে একটা কি চকচক করছে বন্ধুরা। দেখি এটা কি আছে এখানে। ওয়াও, অসাধারণ। কত বড় একটা ডাম্প ট্রাক বন্ধুরা। কত বড় একটা ডাম্প ট্রাক বন্ধুরা দেখতে পাচ্ছ। পিঙ্ক, সরি, অরেঞ্জ এবং ইয়েলো কালারের একটা ডাম্প ট্রাক
আমরা জঙ্গল থেকে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড়। ওয়াও, অসাধারণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা ড্রাম ট্রাক আমরা কালেক্ট করলাম এই জঙ্গল থেকে। কত বড় একটা ড্রাম ট্রাক। ওয়াও, তো চলো বন্ধুরা এটাকে কালেক্ট করে আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিলাম এবং আগাতে থাকলাম দেখিয়ে জঙ্গলের মধ্যে আর কি কি পাওয়া যায়। তো আগাতে থাকি। ওয়াও ওয়াও ওয়াও, কি একটা দেখলাম বন্ধুরা গাছের মাথায়। ওয়াও, মনে হচ্ছে এটা এরোপ্লেন বন্ধুরা। গাছের মাথায় একটা এরোপ্লেন বন্ধুরা, দেখতে পাচ্ছ হোয়াইট কালারের। তো চলো বন্ধুরা এটাকে আমরা কালেক্ট করি, দেখি। ওয়াও, নাইস নাইস এরোপ্লেন বন্ধুরা। গাছের মাথা থেকে আমরা এটাকে পাড়ি দেখি। ওয়াও, অসাধারণ অসাধারণ একটা এয়ারবাস বা এরোপ্লেন বন্ধুরা আমরা কালেক্ট করলাম গাছের মাথা থেকে, হোয়াইট এবং রেড কালারের। ওয়াও, অসাধারণ, কত বড় বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড় একটা এয়ারবাস বা এরোপ্লেন বন্ধুরা। ওয়াও, নাইস। তো চলো এটাকে আমরা কালেক্ট করে আমাদের কালেক্টিং বাস্কেটের মধ্যে রেখে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কালেক্টিং বাস্কেট আমার সম্পূর্ণ ফুল হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে টয় ভেহিকলসের। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।